আসসালামু আলাইকুম বিয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বিয়ার চলে আসলাম আজকে হালিমা পার্লার গ্যালারিতে। তো বিয়ার্স আজকে দেখাবো চুলের কিছু চুলের ট্রিটমেন্ট কালেকশনগুলো। তো এগুলো দেখানোর আগে আমি অ্যাড্রেসটা আপনাদের শো করে দিই। তো অ্যাড্রেসটা হচ্ছে হালিমা পার্লার গ্যালারি আর পোস্তনিয়া মার্কেট 392/5 নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এখানে ফোয়াটার আছে, এখানে নাম্বার আছে, আপনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের আপনার পার্লারের ড্রেস বা আপনার যাবতীয় আপনার চুলের বা আপনার বিভিন্ন সেল করা হয়। তো বিয়ার্স এখন দেখাবো আপনার হেয়ার ট্রিটমেন্টগুলো। তো এগুলো দিয়ে আমার শোভন ভাই আছে, এগুলো সম্বন্ধে বলবো এটা কি কাজ করে বা এটা কি উপকারিতা, আশা করি তো ভাইয়া বলে দেন। এটা হচ্ছে আপনার হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট, ডাক্তারের আপনার সিপিএস কাটিং ট্রিটমেন্ট। এটা হচ্ছে আপনার যাদের চুল পড়ে, চুল ভাঙে তাদের জন্য। আপনার দেখা যাচ্ছে অনেকের চুল রাফ হয়ে গেছে, সেটা দেখা যাচ্ছে এই চুল আপনার চুলটা শাইনিং এবং সিল্কি স্মুথ থাকে। এটা করলে আপনার রিবন্ডিং করে যেরকম পারফেক্ট স্ট্রাকচার থাকে, এবং এটাও পারফেক্ট স্ট্রাকচার, কিন্তু এটা হচ্ছে আপনার সপ্তাহে একবার অথবা সপ্তাহে দুবার করলে না। এটা হলো আপনার সিপিএস ব্র্যান্ডের হেয়ার ডক্টর। এটাও আপনার হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট, যাদের চুল ভাঙে, চুল পড়ে তাদের সাথে ইউজ করতে পারবেন। এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের কাজ প্রাইস সেম, আপনার বিভিন্ন রেঞ্জ। যেমন এটা হচ্ছে সিপিএস ট্রিটমেন্ট, এটা হচ্ছে আপনার 600 টাকা। এটা হচ্ছে আপনার ডিকোর হেয়ার স্প্রে কম্বো ট্রিটমেন্ট, এটা হচ্ছে আপনার 550 টাকা। এটা হচ্ছে ম্যাগনেসিয়া প্রোটিন ট্রিটমেন্ট, এটা হচ্ছে 500 টাকা। আর এটা হচ্ছে আপনার কালারফুলের জন্য আপনার বুকো ট্রিটমেন্ট, যাদের চুলে কালার কম হচ্ছে তাদের সাথে এই ট্রিটমেন্টটা প্রযোজ্য, এবং এটা খুবই বেটার। এটার প্রাইস করে আপনার 400 টাকা। আপনার 4টা ট্রিটমেন্ট দেওয়া আছে, আপনার যেটা লাগে তো ওইভাবে নিয়ে ইউজ করতে পারবেন। তো ভাইয়া এগুলো আপনারা দোকানে এসে বুঝে নিতে পারবেন, অথবা আপনার পার্সেলও বলবে, যখন আপনারা এটা অর্ডার করবেন তখন আপনারা এগুলো আপনার নিয়ম কীভাবে ইউজ করে জেনে নেবেন। তো ভাই এটা কি কোনো মানে চুলে কোনো ক্ষতি করবে এগুলো? এগুলো আপনার কোনো সাইড এফেক্ট হবে না, আপনার অ্যাভেলেবল এগুলো সেল হচ্ছে, এবং পার্লারে এটু জেড সবই হবে আমাদের কাছে। তো বিয়ার যারা আপনারা এক পিস দিবেন তারাও নিতে পারবেন এখান থেকে সেম প্রাইসে। তো সেম প্রাইস তো হবে এক পিস দিলে। তো জাস্ট আপনার কার্টুন একই রেট পড়বে। হ্যাঁ, একই রেট পড়বে। তো আশা করি আপনারা যারা এক পিস দেন তাদের জন্য সেম রেট হবে। আর আশা করি যারা পার্লার দেন তারা তো অ্যাভেলেবেল এখানে আইটেম আছে। তো আশা করি আপনার দেখেন সবটা মানে হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। আপনার বিভিন্ন আইটেম আছে, শ্যাম্পু ওয়াশ, মানে বিভিন্ন আইটেম পার্লার হইতে সব ধরনের আইটেম আছে। হ্যাঁ, একটু রেট সব হবে। আশা করি দেখেন এখানে আপনার সবটা দেখেন, এই যে এখানে অনেক ধরনের আইটেম আছে। তো আশা করি দেখেন। তো বিয়ার্স আমি আবার দোকানের অ্যাড্রেসটা দিতেছি। তো দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হালিমা পার্লার গ্যালারি, হোসেনিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এখানে ফোয়াটার আছে, ফোয়াটার সুমন সাহেব আছে, এবং নাম্বার আছে, আপনার নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো বিয়ার্স যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।